হাই, দিস ইজ কুমারেশ, আপনারা দেখছেন কুমারেশ দ্য ইউটিউবার। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তো এই প্রচণ্ড গরমে এই সময়ে একটু ফ্রিজ কেনার ইচ্ছা হলো। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি মালঞ্চ বাজারে, গ্রেট ইস্টার্নের সামনে দাঁড়িয়ে আছি। আর বলে দেখতে পাচ্ছেন ভাগ্নি রয়েছে, সঙ্গে আমার ভগ্নিপতি আর রয়েছে বোন। তো এদের সবাইকে নিয়ে চলে এসেছি। তো আসুন ভিতরে আমরা ঢুকি এবং দেখা যাক সেখানে কী কী আছে। আচ্ছা, 5 স্টার দেখাবেন? হ্যাঁ, 5 স্টার সিঙ্গেল নোট দেখাবেন। এটা 212 লিটার নিচে ড্রয়ার আছে। লিটারটা কম তাই তো? ওটা দিয়ে ইনস্টল আছে। এছাড়া কি আর কিছু আছে? আচ্ছা, এটা সেন্সর ছাড়া, এটাও সিঙ্গেল তো? এটা সেন্সর ছাড়া, এটার দাম কত? এটা ফিচারটা বলি। আচ্ছা, এই যে ডিজিটাল ডিসপ্লে, এটা আপনাদের সম্পূর্ণ বেশি আস্তে বাবা, আমার হাত ঠান্ডা হয়ে গেছে। এদিকে এসো, এদিকে এসো। তো বন্ধুরা, গ্রেট ইস্টার্নের মধ্যে আমরা চলে এসেছি। এখন ফ্রিজ দেখা চলছে, বিভিন্ন মডেলের ফ্রিজ রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রিজ রয়েছে। তো দেখা যাক বাজেট অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী কোনটা শেষ পর্যন্ত পছন্দ হয়। তো উপর থেকে এদিকে নিচের ভিউটা দেখতে পাচ্ছেন, দেখা যাক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো স্যামসাংয়ের এই মডেলটি ডিজিটাল ডিসপ্লে আছে এবং এই মডেলটি এখন আপাতত সেল আছে বলছে বেশি। আমরা গ্রেট ইস্টার্নে দেখলাম, সেখানে দেখা যাক। এরপরে আমরা একটু খোসলাতে যাচ্ছি, তো সেখানে দামের পার্থক্যটা কেমন হয়। যেখানে একই মডেল অথচ দাম কম, তো সেখান থেকেই আমরা আশা করি নেব।
যদি আজকে ভাগ্যে থাকে। তো দেখতে থাকুন। আমরা এখন খোসলার সামনে চলে এসেছি। তো এবারে খোসলা শোরুমের মধ্যে ঢুকবো। তো দেখা যাক সেখানে কি দেখা যায়, দেখতে থাকুন। চলুন ভিতরে যাওয়া যাক। $75% off। কোথায় বসে পড়েছো? ঘাসে? তো বন্ধুরা এখানে পছন্দ হলো না মানে দামে আসলো না, দাম কেউই কমাতে চায় না। তো সেই হিসেবে আপাতত আমরা নেক্সট যে অপশান আমাদের বাড়ির খুব কাছেই, তো সেখানে যাব এবং সেখান থেকে নেব। তো চলুন সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা শেষ পর্যন্ত আমরা একেবারে চলে এসেছি দেউলি বাজারে জিএস মলে, এবং সেখান থেকে কিন্তু স্যামসাংয়ের এই মডেলটিকেই নিলাম। 189 লিটার, এবং আপাতত দেখা যাক। এই কালারটা একটু ভিডিও করুন। এটা কালারটা স্যামসাংয়ের, এবং ভিতরটা স্পেস ঠিকই আছে, নিচে ড্রয়ার রয়েছে, আর এটা ডিজিটাল ডিসপ্লে আছে, ওয়েদার অনুযায়ী সেটা অটোমেটিক কাজ করে নেবে, এবং 2023-24 মডেল আছে।